আমি রাখি কোয়েল কিচেনে তোমাদের সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি, তোমাদের যদি আমার রেসিপি দেখে ভালো লাগে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।